হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। বরাবরের মতো আমরা ভীষণ এম্পোরিয়াম কচুকাত শোরুমেই আছি। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হলো ভীষণের কেটলি ইলেকট্রিক কেটেল। ইলেকট্রিক কেটেলের আমাদের অনেক চাহিদা দেখা যাচ্ছে। সবথেকে বেশি আমরা চা বানানোর জন্য অথবা দুধ গরম করার জন্য, পানি গরম করার জন্য, অনেকে ডিম সিদ্ধর কাজেও ব্যবহার করে। তো এখানে ভীষণের অনেকগুলো মডেল রয়েছে ইলেকট্রিক কেটলির। প্রত্যেকটি মডেল নিয়ে আমরা আলোচনা করব। তো ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। কেটলির ছোটো খাটো প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব, দাম, সার্ভিস, ওয়ারেন্টি এবং কিভাবে পেতে পারেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই থাকুন আমাদের সাথে, এবং পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটির সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। শোভন ভাই, কি অবস্থা, কেমন আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো আমরা ইলেকট্রিক কেটল নিয়ে কথা বলবো। জি, আজকে আমরা ইলেকট্রিক কেটলি দেখাবো আপনাদেরকে। আচ্ছা, তাহলে কথা না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করে দিই। প্রথমে কোন মডেলটা দেখাবেন? প্রথমে আমাদের যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিশনের 1 লিটার ওয়াটার কেটলি। এটা হচ্ছে আপনার দুইটা মানে ডুয়েল প্রলেপ যেটাকে বলা হয়। আচ্ছা, ভিতরে হলো মেটাল দেখা যাচ্ছে, বাইরে থেকে আবার প্লাস্টিকের একটা প্রলেপ দিয়ে দিয়েছে। এই কারণে হচ্ছে আপনার এটা হচ্ছে যখন হিট হবে তখন গরমটা একটু বাইরে আসবে না। আচ্ছা, বাইরে, হ্যাঁ, অনেক সময় কেটলি ধরলে দেখা যায় বাইরে থেকে গরম হয়, এগুলো বাইরে থেকে গরম হবে না। ভিতরে একটু যদি দেখাইতেন কিরকম। ও মেটালের বডি অনেকটাই বড়, 1 লিটার, তাই না? 1 লিটার। এটার কি আর কোনো কালার হয়? এটার একটা কালার, 3-4টা কালার হয়। ব্ল্যাক কালার হয়, ব্ল্যাকটা তো অনেক সুন্দর লাগতেছে। এই যে এটার প্রাইস হচ্ছে 1150 টাকা। 1150 টাকা। আপনার জামার কালারের সাথে তো পুরো মিলে গিয়েছে। পুরো মিলে গিয়েছে। ঠিক আছে। এটার 1 বছরের ওয়ারেন্টি পাবেন, লাইফ টাইম ফ্রি সার্ভিস পাবেন আমাদের থেকে। 1 বছরের ওয়ারেন্টি, 1150 টাকা। ফুললি প্লাস্টিকের একটা কিউট একটা হচ্ছে আপনার কেটল। এটা একটু সামনে আসেন। আচ্ছা, এটা হচ্ছে 0.8 লিটার। 0.8 লিটার না, 1 লিটারের একটু ছোট না। জি। কেটলিটা আমাকে দিবেন। এটা তো দেখতে অনেকটাই গর্জিয়াস। এটাতে বাইরে থেকে ওয়াটার লেভেল দেখা যাচ্ছে না, ওয়াটার লেভেল দেখা যাচ্ছে, যেমন পানিটা কতটুকু হবে না হবে। কতটুকু হবে না হবে। আর স্পেসটা অনেক বড়, দেখতে অনেক সুন্দর। এটা প্রাইসটা যদি বলতেন। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 850 টাকা। 850 টাকা না? পরেরটা হচ্ছে ফুললি এসএস বডি 1.5 লিটার। তো আচ্ছা, এটা হলো 1.5 লিটার। 1.5 লিটার, এটার প্রাইস হচ্ছে 850 টাকা। এটাও 850 টাকা। আর তারপরে আছে 1.8 এসএস। এটা হলো 1.8, যারা একটু বড়র ভিতর দেখতে যাচ্ছে তাদের জন্য হলো এটা, তাই না? এটা অনেকটাই বড়। এটা জি, এটার প্রাইস হচ্ছে 950 টাকা। আচ্ছা, ওয়ারেন্টি তো সবগুলোর সেম না? আচ্ছা, কেটলি সাধারণত কি কি কাজে ব্যবহার হয় এটা একটু বলে দেন। কেটলি আমাদের সাধারণত পানি গরম করার কাজেই নেই, আর চার জন্য সবথেকে বেশি ব্যবহার বা হয়। আপনি গরম পানি ইউজ যেভাবে হ্যাঁ, এখন তো অনেকে ডিম সিদ্ধ করতেছে, দুধ করতেছে। ঠিক আছে, পরবর্তীতে কোন মডেলটা দেখাবেন? সবগুলোরই কিন্তু ওয়ারেন্টি হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি, লাইফ টাইম। আচ্ছা, যতগুলোই মডেল আছে প্রত্যেকটা মডেলের ওয়ারেন্টি পাবেন 1 বছর করে। আচ্ছা, অনেক মডেল আজকে আপনাদের। 1.8 এর আরেকটা মডেল আমি দেখাই। এটা হচ্ছে দুইটা প্রলেপ দেওয়া আছে, গরমটা একটু কম। ওটাও সেম না, ডাবল ওয়াল? এটাও সেম 1.8 লিটার। আচ্ছা 1.8 লিটার, এটার প্রাইস হচ্ছে আচ্ছা, আপনাদের কেটলির সাথে তো ইলেকট্রিক কর্ড নেই, মানে এটা আমি কিভাবে কারেন্টে দিব? এই যে আমাদের সবগুলো ইলেকট্রিক কর্ড আছে। ও আচ্ছা, আগে যেরকম দেখা যাচ্ছে যে কেটলির সাথে আমাদের তার থাকতো, কেটলি নিয়ে কোথাও ক্যারি করলে এই তলা দিয়ে তার থাকতো, তার সহ আমাদের ক্যারি করতে হইতো। এখন আমাদের আপনাদের কেটলিগুলো হলো ওয়্যারলেস, কোনো কেটলির সাথে কোনো ওয়্যার নেই, আলাদা একটা সেটআপ দিয়ে দিচ্ছে না? ওটার মধ্যে আমি যখন বসাবো তখন এটা ইলেকট্রিক হিট হয়ে যাবে, আর আমার পানি গরম হয়ে গেলে তখন আমি এটা নিয়ে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবো। ধন্যবাদ। এটার প্রাইস হচ্ছে 1220 টাকা। 1220 টাকা না? আচ্ছা, পরবর্তীতে আছে 1.7 লিটার ওয়াটার লেভেলটা দেখতে পাবেন। এটা ফুললি প্লাস্টিকের একটা ইলেকট্রিক কেটল 1.7। ও, এটা তো অনেক সুন্দর করছে। 1.7 লিটার। এটা ওই যে লাল কালার যে কেটলিটা দেখাচ্ছিলেন অনেকটাই তার মতোই দেখতে, কিন্তু তার বড় ভাই। আর খুব হেভিও রয়েছে প্লাস্টিক গুলো না? জি, এটার প্রাইস হচ্ছে 990 টাকা। 990 টাকা। এটার প্রাইস 990 টাকা, মানে 1000 টাকার মধ্যেই ওই কেটলিটা আমরা পাবো না? আর এই কেটলি যেটা দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একটা ইলেকট্রিক কেটল। এটা কিন্তু 2 in 1। 2 in 1 বলতে? ইলেকট্রিক কেটলি প্লাস হচ্ছে আপনার ফ্লাক্স টাইপ। ও আচ্ছা আচ্ছা, পানি মানে গরম করার পরে এটার ভিতরে পানিটা গরম রাখবেও, তাই না? গরম রাখবেও। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হলো ফ্লাক্সের কাজও করবে, মানে গরম করার পরে এটার ভিতরে পানিটা গরম থাকবেও, তাই না? এটা হচ্ছে আপনার ভিতরের জায়গাটা একটু দেখেন। ও, অনেক বড় স্পেস। 1.8 লিটারের একটা আপনার কেটল প্লাস হচ্ছে আপনার ফ্লাক্স টাইপ। ফ্লাক্সের মতো এখানে একটা
আচ্ছা, যাদের হলো দেখা যাচ্ছে যে ফ্লাক্সের প্রয়োজন পড়ে, কেতলিরও প্রয়োজন পড়ে, তারা চাইলে এটাই নিতে পারবে। যে এটার প্রাইস হচ্ছে 1650 টাকা, 1 বছরের ওয়ারেন্টি পাবেন, লাইফ টাইম ফ্রি সার্ভিস পাবেন। আচ্ছা, 1 বছরের ওয়ারেন্টি, প্রাইস হলো 1650 টাকা। এখন আপনাদেরকে আমি যে কেটলিটা দেখাবো, আচ্ছা, টপ অফ দ্য মার্কেট, আমাদের নতুন আসছে এই ইলেকট্রিক কেটলটা। ওয়াও, এটা তো আমি যা করব বাইরে থেকে সবই দেখতে পারবো না? এবং এখানে কিন্তু এলইডি লাইট একটা সেকশন দেওয়া আছে। আপনি যখন এটা অন করবেন তখন কিন্তু এই লাইটটা জ্বলে থাকবে, তারপর আপনার পানিটা গরম হবে। দেখতে কিন্তু আপনার একেবারে অনেকটা সুন্দর লাগবে। তো লাইটিংটা কিন্তু আমাদেরকে একটু জ্বালিয়ে দেখাইতে হবে যে কিরকম লাগে। জ্বালিয়ে দেখাবো। আচ্ছা, এটা আমরা শেষে দেখবো না, এটার প্রাইসটা এবং এটার আপনার ওয়ারেন্টি গ্যারান্টি প্রাইস সম্পর্কে হচ্ছে বলতেন। 1450 টাকা। আর এটা হচ্ছে আপনার এই এলইডি লাইট দেওয়া আছে, 1 বছরের ওয়ারেন্টি পাবেন। এই কেটলিগুলো কিন্তু আসলেই খুব সুন্দর করেছে মার্কেটে, দেখতেও খুব গর্জিয়াস, অন্য যে কোনো কেটলির তুলনায় কাচের এবং খুবই সুন্দর। 1450 টাকা এই কেটলিটি, সাথে 1 বছরের ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তাহলে আমাদেরকে লাইটটা জ্বালিয়ে দেখান যে কিরকম দেখতে লাগে। জি শোভন ভাই, তাহলে প্লাগ দিয়ে একটু আমাদের দেখাবেন যেটা লাইটিংটা কিরকম। লাইটিংটা দেখাচ্ছি। জি, প্লাগটা দিয়ে আপনি যখন অন করবেন তখন ঠিক এই যে, ও ওয়াও, এটা তো পানি নাই, কিন্তু পানি থাকলে তখন তো আরো অনেক সুন্দর লাগবে পানি না? লাগবে তখন খুব সুন্দর দেখা যাবে। ও, চমৎকার করেছে তো লাইটিংটা আপনাদের। এবং সম্পূর্ণটা তো গ্লাসের, তাই না? ফুললি গ্লাস। এটা মাত্র 1450 টাকা আপনি পেয়ে যাবেন এই যে গ্লাসের এই কেটলি। আচ্ছা, তাহলে শোভন ভাই, কেতলি তো কম বেশি সবগুলোই মডেল দেখানো হয়ে গেছে, তাই না? আর তো কোনোটা বাকি নেই? না, আর কোনোটা বাকি নেই। তাহলে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বা কোথায় আসলে আমরা এই কেতলিগুলো নিতে পারবো? আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মিরপুর 14 কচুক্ষেত, ফুলপাড়, সিরাজ মার্কেট, ভীষণ এম্পোরিয়াম। কচুক্ষেত বললেই সবাই চিনবে। আচ্ছা আচ্ছা, আর ডিসক্রিপশনে তো আমরা ঠিকানা এবং নাম্বার দিয়েই দেবো। জি অবশ্যই। তাহলে আজকে এই পর্যন্তই থাকুক। পরবর্তীতে নতুন আরো একটি ভিডিওতে আপনার সাথে আরো একটি নতুন প্রোডাক্ট নিয়ে আলোচনা হবে। ধন্যবাদ।